আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু। মিলন ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এখানে যে কোনো ডিজাইনের যে কোনো কাঠের ফার্নিচার তৈরি করা হয়। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কাঠের ফার্নিচার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। যোগাযোগের ঠিকানা পাবনা শহর থেকে 3 থেকে 4 কিলোমিটার ভিতরে শিলাইদহ ঘাটের দিকে, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জার যোগাযোগ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।